হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। হোয়াটসঅ্যাপ, এই যে দেখো একটা ট্যাডি। হেই ট্যাডি, ও মাই গড, দেখেছো কত সুন্দর? ওয়াও, অনেক সুন্দর। চলো এটাকে আমি এখানে বসিয়ে দিই। এই তো হয়ে গেছে, অটোতে বসিয়ে দিয়েছি। ওয়াও, সো নাইস। এই যে দেখো, ও একটা কার। চলো চলো, এই যে দেখো একটা ঝুড়ি আছে আমাদের। চলো ঝুড়িটাকে নিয়ে যাই। এই তো চলো চলো, এই তো হয়ে গেছে। ওয়াও, অনেক সুন্দর। এই যে দেখো একটা প্লেন। ওয়াও, বেবি প্লেন। সো নাইস ইয়ার। ও মাইক্রোবাস, ইয়া, সো নাইস। তো ফ্রেন্ডস, প্লিজ সাবস্ক্রাইব এন্ড লাইক দিস ভিডিও। প্লিজ সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও নতুন ভিডিও পেতে। প্লিজ সাবস্ক্রাইব। ও এই যে দেখো, আও ইয়েলো কার। ওয়াও, সো নাইস ইয়ার। ওয়াও, যে দেখেছো কত সুন্দর। ওয়াও, এই যে দেখো, চলো এটাকে নিয়ে যাই। এই তো এই তো এই তো নিয়ে এসেছি। ওয়াও, কত সুন্দর। হে, রেড কালার। ও মাই গড, এই দেখো একটা হেলিকপ্টার। ওয়াও, চলো চলো টিটি। এই তো চলে এসেছি। এখানে থেকে যাও তুমি। ওয়াও, অনেক সুন্দর। এই দেখো একটা হেলিকপ্টার, মিনি হেলিকপ্টার। ওয়াও, ও অনেক সুন্দর। এই যে দেখো, একটা ক্রেন। চলো চলো এদিকে মাটি উঠাই। এই তো হয়ে গেছে। এই তো মাটি আরেকটু। এই তো এই তো, ওয়াও, অনেক সুন্দর। বাহ, এই তো হয়ে গেছে। চলো চলো আরেকটু উঠাই। এই তো, ওয়াও, সো নাইস ইয়ার। হ্যাঁ, চলো আরেকটু। এই তো, বাহ, সত্যি অনেক সুন্দর। বাহ, এই যে দেখো, হে মাই গড, শি ইজ স্মাইলিং। ওয়াও। তো ফ্রেন্ডস, প্লিজ সাবস্ক্রাইব এন্ড লাইক দিস ভিডিও। প্লিজ সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও নতুন ভিডিও পেতে। প্লিজ সাবস্ক্রাইব। ওয়াও, এই যে দেখো একটা হর্স। ওয়াও, সো নাইস ইয়ার। হো, দেখেছো কত সুন্দর? চলো আরেকটু দেখি। এই তো এই তো এই তো ঘুরে দেখি একটু। ওয়াও, অনেক সুন্দর। এই তো, ওয়াও, দেখেছো কত সুন্দর? চলো এখানে রেখে দেই। এই তো হয়ে গেছে। বাহ, চলো আরেকটু ঘুরে দেখি। এই যে দেখো, ও মাই গড, হু ইজ দিস ইয়ার? কি হতে পারে? ওয়াও, ও লায়ন। ও মাই গড, সো ডেঞ্জারাস। এই যে দেখো তো লায়ন। চলো এখানে রেখে দেই। তুমি এখানে থাকো। এই তো হয়ে গেছে। চলো চলো। ও দিস বল, একটা বল, দেখেছো? দিস ম্যাজিক বল। এই যে দেখো, ওয়াও, লাইট জ্বলতেছে। ওয়াও, এই যে দেখো, দেখেছো কত সুন্দর লাইট জ্বলতেছে? ওয়াও, সো নাইস। ও এই যে দেখো আরেকটু ঘুরে দেখি। ও এই যে দেখো আরেকটা কার। ওয়াও, অনেক সুন্দর একটা কার। বাহ, চলো চলো আরেকটু ঘুরে দেখি। ও ব্ল্যাক কার। ওয়াও, সো নাইস। ও দেখেছো কত সুন্দর? বাহ, এখানে রেখে দেই। তো হয়ে গেছে। এই তো আরেকটু ঘুরে দেখি। এই তো, ওয়াও, অনেক সুন্দর। এখানে রেখে দেই। এই তো, ওয়াও, চলো আরেকটা পেয়ে গেছি পুরো। এই তো। তো ফ্রেন্ডস, প্লিজ সাবস্ক্রাইব এন্ড লাইক দিস ভিডিও। প্লিজ সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও নতুন ভিডিও পেতে। প্লিজ সাবস্ক্রাইব। ও টাইগার, হে টাইগার, হোয়াটসঅ্যাপ। ও মাই গড, চলো চলো এটাকে এখানে রেখে দেই। এই তো হয়ে গেছে। চলো চলো আরেকটু ঘুরে দেখি। এই তো, ওয়াও, এটা কি? ও জ্যাব্রা। ও সো নাইস ইয়ার, জ্যাব্রা। চলো এটাকে এখানে রেখে দেই। এই তো হয়ে গেছে। ও সো নাইস। আরেকটু ঘুরে দেখি। এই তো এই তো। ও এটা কি? ওয়াও, অনেক সুন্দর হয়ে গেছে এটা। ও এলিফ্যান্ট। বাহ, অনেক সুন্দর। এই তো হয়ে গেছে। বাহ, চলো আরেকটু দেখি। এই যে দেখো কতগুলো কার। ওয়াও, এই যে দেখো এই মিনি কার। চলো এগুলোকে এখানে রেখে দেই। এই তো হয়ে গেছে। চলো এটাকে একটু সরিয়ে নেই। এই যে দেখো, ওয়াও, সো নাইস। ও রেড কার। হে, এই তো তুমি এখানে থাকো। হয়ে গেছে। এই দেখো আরেকটা মাইক্রোবাস। ওয়াও, নীল কালার একটা মাইক্রোবাস এখানে রেখে দেই। অনেক সুন্দর হয়ে গেছে। ওয়াও,
চলো চলো এগুলোকে নিয়ে যাই। ও অরেঞ্জ, ওয়াও কত সুন্দর অরেঞ্জ গুলো, ওয়াও। চলো চলো এগুলোকে ঝুড়িতে রেখে দেই। এই তো হয়ে গেছে। তো ফ্রেন্ডস, প্লিজ সাবস্ক্রাইব এন্ড লাইক দিস ভিডিও। প্লিজ সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও নতুন ভিডিও পেতে। প্লিজ সাবস্ক্রাইব। এই তো একটা পেয়ে গেছি, ওয়াও কত সুন্দর, দেখেছো অরেঞ্জ। আরেকটা দেখি, এই তো হাতে চলে এসেছে। এই তো রেখে দিই এখানে। আরেকটু আছে, এই তো দেখো, ওয়াও অনেক সুন্দর, এখানে রেখে দিয়েছি। দেখি আরো পাওয়া যায় কিনা। এই তো ও আরেকটা পেয়ে গেছি, বাহ দেখেছো কতগুলো হয়ে গেছে, ওয়াও। এই যে দেখো এখানে রেখে দেই। চলো এগুলোকে নিচে নামিয়ে দেই। এই তো ওয়াও সো নাইস, হিরো কার এখানে রেখে দেই। ওয়াও সো নাইস। চলো চলো এই যে এটাকে এখানে দেই, পিঙ্ক কালার কার, ওয়াও সো নাইস। এই যে দেখো মিনি প্লেন, ওয়াও। চলো চলো এটাকে নিয়ে যাই। এই তো এখানে রেখে দিয়েছি, ওয়াও অনেক সুন্দর হয়ে গেছে। এই যে দেখো কতগুলো, ওয়াও। এই যে দেখো ফিশ, হে ফিশ, পিঙ্ক কালার ফিশ, ওয়াও। হাঁস একটা, দেখেছো ডগ, ওয়াও। ও এই যে দেখো কতগুলো, ও টাইগার এখানে তুমি থাকো। এই তো লায়ন তুমি এখানে থাকো। এই তো ডাইনোসর, হর্স, কতগুলো জিনিস, ওয়াও অনেক সুন্দর। ও এই যে দেখো ট্যাডি, চলো ট্যাডিকে এখানে বসিয়ে দিই। এই তো ট্যাডি চলে এসেছে, ওয়াও সো নাইস ইয়ার, দেখেছো কত সুন্দর, ওয়াও। দেখো হেলিকপ্টার, ও দেখেছো, ও মাই গড, ও স্পাইডার, ও কার, ও এই যে দেখো একটা। তো ফ্রেন্ডস, প্লিজ সাবস্ক্রাইব এন্ড লাইক দিস ভিডিও। প্লিজ সাবস্ক্রাইব করো এবং